এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি হলাম অঞ্জনা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ হলো 24শে মার্চ আর এখন সকাল প্রায় 6:30টার কাছাকাছি বাজতে যায়। তো এখন দেখছো আমরা বেরিয়েছি, আমরা সবাই যাচ্ছি দীঘা। আমি এই গাড়িতে আমি জায়বু আর সুবর্ণা রয়েছে, আর আমার একটা ফ্রেন্ড, আর একটা গাড়িতে আসছে সৌরভ আমার ভাই আর আকাশ। তো ওরা আর একটা গাড়িতে রয়েছে, ওরাও আসছে। অলরেডি আমাদের একটু লেট হয়ে গেছে, বেরোনোর কথা ছিল 5:30টা নাগাদ, সেখানে আমরা 6টা 5:10 এরকম টাইমে বেরিয়েছি। তো এখন ট্রেনটা মিস না করলে হয়। তো চলো ঝটঝট যাই, গিয়ে তারপরে কিছু ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো এটা একদম ভোরবেলার ক্লিপ, আমরা যখন 4:45 নাগাদ বেরোচ্ছিলাম তখনকার ক্লিপ এটা। বেরোনোর কথা 4:30 আর এখন প্রায় 4:45 বাজতে যায়। বাপরে বাপ। তো আমরা যাচ্ছিলাম জায়াবুদের বাড়িতে, ওখানেই সবার মিট করার কথা ছিল। তো এটা 5:30 নাগাদ আমরা যখন বেরোচ্ছিলাম, তো আকাশে আসতে অনেক লেট করে দিয়েছিল, তো রাস্তায় গিয়েও দাঁড়িয়েছিলাম। তো খুব রিস্ক ছিল যে ট্রেনটা মিস না করি। কিছু বলতে চান? না, এখন দীঘা গিয়ে তারপরে এই শুভু, আকাশ, মাস্কটা খোলো। এই তো সৌ, এসো। ওই টাকা বাপরে। বিজু কই? এ আমার ট্রলিটা যদি
না কেন চলে এসছি আমরা দীঘায়। এই যে সুপর্ণা যাইবু এখন প্রায় মনে হয় 10-15 বাজে চলে এসছি। এখন এখানে দাঁড়িয়ে একটু ফটো তোলা হচ্ছে, একটু পরে যাব হোটেলে, কারণ ওই দিকটা ভিড় হবে খুব, ওই জন্য একটু পরে যাব। এখানে সব দাঁড়িয়ে এখন ছবি তুলছে। এই যে অঞ্জনা দেখা, অঞ্জনা দেখা, কিছু বল, কিছু বল, কিছু বল, বল। কি বলবো, চলে বিজু বিজু হলো তো ছবি তোলা। কেমন মজা লাগছে বন্ধুদের সাথে ফার্স্ট টাইম ঘুরে? ভীষণ বাজে। অসভ্যে। তোর কি বক্তব্য বল? হ্যাঁ ওদিকে চল। তো এখন বাজে 12:30 আর আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি হোটেলে। তো এসে সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো এসে আর কোনো ব্লগ করিনি। আগে খেতে গেছিলাম আর খাওয়ার সময়ও কোনো ব্লগ করিনি। এসে খেয়ে দিয়ে এই এলাম এখন হোটেলে। তো এখন তোমাদের সাথে রুমের ভিডিওটা শেয়ার করে দিই। অ্যাকচুয়ালি আমরা দুটো রুম নিয়েছি, দুটোই এসি। ভেবেছিলাম একটা সি ফেসিং এসি রুম নেব আর একটা এমনি এসি রুম নেব। তো সি ফেসিং যে এসি রুমটা সেটা হয়নি, সেটা অলরেডি বুক ছিল। তো দুটোই এমনি এসি রুম নিতে হয়েছে। আমাদের রুমের ভিডিওটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর ওদের রুমটাও আমাদের রুমের পাশে, তো আলাদা করে ওটার আর কোনো ভিডিও দিলাম না। তো এইটা ঢুকেই একদম রুম। এই হচ্ছে আমাদের বেড, আর এখানে টিভি, এসি, আর এখানে তো রয়েছে, এখানে সব আমাদের জিনিসপত্র রয়েছে, ব্যাগ রয়েছে, আর এখানে সুপর্ণার ব্যাগ রয়েছে, আর এখানে একটা বড় মিরর রয়েছে। মিররটা বেশ বড়, আমার বেশ দেখে ভালো লেগেছে। এই যে আর আমার চুল বলো না, চুলগুলো দেখে যে কি কষ্ট হচ্ছে, মানে একদম ছোট হয়ে গেছে। আর এখানে হচ্ছে জানলা রয়েছে একটা বড়, আর জানলা থেকে সমুদ্র দেখা যায়। এই যে এখন বাজে 2টো আর আমরা এখন স্নান করতে এসছি, কিন্তু এখনো প্রচন্ড পরিমাণে ঢেউ। জানি না জলে নামতে পারবো কিনা। ও ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি খুব সুন্দর। তো
এখন আমরা খেতে যাচ্ছি বিকেল 5টার সময় দুপুরের খাওয়া। চান করতে গেছিলাম প্রায় 2টো নাগাদ, আর চান টান করে এসছি 4টে নাগাদ। চান করে এসে আবার চান টান করলাম, মানে স্নান করতে করতে দেরি হয়ে গেছে। এখন প্রায় 5টা বাজে। এখন যাচ্ছি দুপুরে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার হোটেলে ফিরে আসছি। আর আমাদের দুপুরবেলার খাবার ছিল ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, এঁচোড়ের তরকারি, আর একটা ছিল মানে নানান রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর হচ্ছে ভোলা ভেটকি, তো সর্ষে দিয়ে করেছিল। আমরা যে হোটেলটায় খাই ওদের রান্নাবান্না জাস্ট অসাধারণ। আমরা নিয়েছিলাম কয়েকজন ভোলা ভেটকি, আর ভাই ওরা নিয়েছিল পমফ্রেট, আর আকাশ খেয়েছিল চিংড়ি মাছের মালাইকারি। তো এইভাবেই সবাই খাওয়া হয়েছিল একসাথে, যার যেটা পছন্দ। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে সমুদ্রের পাড়ে এসে বসেছিলাম বেশ কিছুক্ষণ। হ্যালো এভরিওয়ান। তো সেই বিকেলের পর থেকে আর ব্লগ বানানো হয়নি, কারণ তোমরা তো দেখলেই আমরা সব বিকেলবেলায় খেতে গেছিলাম ওই 5টা নাগাদ। তো খেয়ে দিয়ে রুমে এসে একটু রেস্ট নেবো বলে সব শুয়ে পড়েছিলাম। এবার ঘুমিয়েও পড়েছিলাম। ভেবেছিলাম 7টা-8টার দিকে উঠে একটু বাইরে ঘুরতে যাব। তা এখন ঘুম থেকে উঠে একটু আগেই উঠলাম, এখন বাজে 9টা 15। আর তাই ভাবলাম আর যাবো না, হোটেলের ব্যালকনি থেকেই সি ভিউটা দেখবো। কারণ আমাদের যে হোটেলে রয়েছি সেই হোটেলের কমন যে ব্যালকনি, সেইখান থেকে পুরো মানে সি বিচটা দেখা যায়। তো দুর্দান্ত লাগছে। ওই মানে হোটেল থেকেই সি বিচ এনজয় করছি, আর ওই গ্যাঞ্জামের মধ্যে যেতে হচ্ছে না। তো চলো তোমাদেরও একবার রাতের সি বিচটা দেখিয়ে দিই। এরা এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে আর আমি এখানে গার্গিল করছি। আমার গলা ব্যথা, আমি গরম জলে গার্গিল করছি, আর এরা সি ভিউ দেখতে দেখতে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এখন রাত প্রায় 10:30 বাজে, আর আমরা এখনও ব্যালকনিতে বসে আছি। যেমন পরিমাণে হাওয়া তেমন সুন্দর ভিউ। এই ব্যালকনিটায় সবাই আসতে পারে, তো খুব একটা লোক নেই, আমরাই বেশি রয়েছি। সৌরভ আর আকাশ এতক্ষণ বসেছিল, ওরা এক্ষুনি ছাদে গেল হোটেলের, আর আমি আর সুপর্ণা এখানে বসে বসে একটু ফোন ঘাঁটছি আর ভিউ এনজয় করছি। আর এখনও রাতের খাওয়া দাওয়া হয়নি, মানে খাবার এনে রেখেছে, রুমে রেখেছে রুমালি রুটি আর মাংস কষা। আজ তো সব এখনও মানে সবে এখন যায় আর কিছু ঘুম থেকে উঠলো। তো এখন রাত 1টা-2টো অবধি গল্প হবে, আড্ডা হবে। তারপরে আবার কালকে সকালবেলায় আকাশ আর বিজু বলছে মোহনায় যাবে। আমরা ভেবেছিলাম যাব, বাট ওরা 4টে-4:30 দিকে যাবে, তো অত সকালবেলায় যাওয়া পসিবল নয়। তো ওরাই যাবে, দেখি মোহনা থেকে কি মাছটা জানে বললো। কিন্তু যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু যাবো না, অত সকালবেলায় ঘুম থেকে উঠতে পারবো না। আর আর যাবো না বাবা, অত সকালবেলায় কে ঘুম থেকে উঠবে। এমনিই ল্যাদ খেয়ে খেয়ে মরছি, ল্যাদ খাওয়ার ঠেলায় সি বিচে পর্যন্ত গেলাম না। তো চলো আমরা এখন বসে বসে ভিউ এনজয় করি, দেন পরে দেখা হবে। আর আমাদের রাতের মেনু ছিল মুরগির মাংস কষা, আর রুমালি রুটি আর হাত রুটি। আমরা যারা যারা রুমালি রুটি খাবো ভেবেছিলাম তাদের জন্য রুমালি রুটি, আর যারা হাত রুটি খাবে তাদের জন্য হাত রুটি। তাও ভাগ্যিস সৌরভ আর আকাশ উঠে গেছিল, নয়তো আমরা রাতের খাবারটা হয়তো পেতামই না, বাইরে কোনো হোটেলে যেতে হতো। এখন বাজে রাত 1টা, আর আমাদের খাওয়া দাওয়া অল ডান। এখনও ওরা ও ঘরে আড্ডা মারছে, এখনও ওরা শোয়নি। আমরা জাস্ট এই এসছি, খেয়ে দিয়ে চেঞ্জ করে নেব, এখন চেঞ্জ করে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এইটুকুই রাখছি। অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার ব্লগ। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা ছোটো বেল বাটন আছে, ওটা ক্লিক করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি
তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, গুড নাইট। দেখা হবে দীঘার আর একটা নিউ ভিডিওর সাথে।